নমস্কার। আমরা সপ্তাহে 3 দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার প্রতিদিন 45 মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে 3 দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের লাফানোর কার্যকলাপটি করান। এরপর শুক্রবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের নিজের একটি ভালো অভ্যাস ও একটি খারাপ অভ্যাস সম্পর্কে বলতে বলুন। এরপর একটি মোটা হাতি হেলে দুলে চলে ছড়াগানটি শিশুদের করান। এবার উপলব্ধ সামগ্রী দিয়ে শিশুদের বস্তু গুনতে শেখান। তারপরে শিশুদের সংখ্যা চাটের সাহায্যে সংখ্যা পরিচয় করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে লাফানোর কার্যকলাপটি করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে সকল শিশুদের একটি লাইনে দাঁড় করান। স্লেট অথবা বোর্ডে সবজির ছবি আঁকুন, যেমন গাজর। শিশুদের বলুন, আমি এখানে একটি সবজির ছবি এঁকেছি। এবার একজন একজন করে এসে কোন সবজির ছবি তা তোমাদের অনুমান করে বলতে হবে। যে শিশু অনুমান করে সঠিকভাবে বলতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এইভাবে ফল, ফুল, পশু, পাখি, রং, বর্ণ ও সংখ্যা এই দিয়ে খেলাটি খেলুন। তারপরে শিশুদের আলু মালু কালু গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে। গল্প সম্পর্কিত কিছু সহজ প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপর শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। প্রয়োজনে শিশুদের সাহায্য করুন। তারপর বর্ণচাটের সাহায্যে শিশুদের বর্ণ পরিচয় করান। সবশেষে শিশুদের বাড়ি থেকে আলুর ছবি এঁকে আনতে বলুন। আসুন জেনে নিই শুক্রবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের কাপড় কাচার অভিনয় করান। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের আওয়াজের খেলা করান, যেমন শিশুদের চোখ বন্ধ করে মন দিয়ে আশেপাশের আওয়াজ শুনতে বলুন। এবার শিশুদের চোখ খুলে কে কি আওয়াজ শুনেছে তা একজন একজন করে বলতে বলুন। তারপর অয়ে অজগর আসছে তেরে ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের হাওয়া চরকি তৈরি করতে শেখান। তারপর শিশুদের সংখ্যা চাটের সাহায্যে সংখ্যা পরিচয় করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।